দেব হ্যাঁ দই দেব না ছোট দেখি না তাহলে দই দেব বাবা তো দেখে নির্বাচন হয়ে গেছে এক দিলি ওটা কাটছি না হ্যাঁ কাটছি না এইটা ছেলেরাই তো পড়তে পারে না তাতে একটু বলতে পেরেছে হয়নি হয়নি বলা সবার শিক্ষা বলতে পারে নিবে তাহলে এই যদি পড়াশোনা হয় এরকম তাহলে সুমন চিনে নাই পাটি করে ভাই ওটা পাঁচটা পাগল মেরে আবার ওকে পাস করাচ্ছে চাকরি আছে না ও কৃষি দপ্তরে চাকরি করে আরো আছে ও খালি ও করবে সবাই এই কিছুদিন না না এই আর চল পোস্ট অফিস থেকে একটা লোক কাগজ দিতে এসেছিল আমি সেদিন আগে বললাম আপনার সামনে এর থেকে বাইরে থেকে ইনকামের থেকে এরকম জ্ঞান থেকে আমি পাগলা ঘুরে বেড়াবো বিয়ে না করার ইচ্ছা থাকলে সংসার না করার ইচ্ছা থাকলে কেউ পাগল টিভিতে খাবো ঘুরে বেড়াবো জিতে লাগবে না জামা লাগবে না বাড়ি লাগবে না কারো গাড়িতে শুয়ে পড়লো কারো এরকম ওই পারলো কেউ দিল ঝাল ঝাল করে টাকাবো কেউ খাবে তখন আপনি দিবে ইনকাম করার কি দরকার আমি ওই বলি কিন্তু বুঝতে পারিনি ব্রেন একটু কম আছে সংসারই না করা সংসার যদি না করে তাহলে তো ওই ওদিকে চাপ করে ফেলে চাপ আছে বিলো বিলো তো পালানো বলে এদের যে বউ পেয়েছে পালাবেও না
সামনে থেকে মার খাবো নাকি এই দেখে চলে যাবে হ্যাঁ হচ্ছে গাহাল থেকে তুই ছেড়ে দিস আসি হয়তো কমন শুনে কুবাতে লাগলো বসে বসে গাহাল তো তুমি মিটিং গেলে এসে আমি দেখি আমি চালু আছে আমি করতে আমার তো চালু আছে আর ছোট কথা নেই দাঁড়িয়ে লাগবে ছোট কথা ছোট না ছোটই এনে হাতে ছেড়ে দেব ছেড়ে দিলে নাম নাও ছিল এই ছোট কাল থেকে চরম বর্ষা তাই তো শুনলো কাল থেকে ভালো চরম বর্ষা তাই ভালো ভালো হবে আমার কাপড় নিয়ে নিলা এটা সেটা লাগবে ভালো দামি নাই এটা লাগবে হাতে হাতে করতে হবে তোমরা বাড়ি খারাপ করে ছোট ছোট পাতা পাতা দাদা কিন্তু একটা দিন পাতা পাতা সাথে লাইট লাগবে হিট দে লাগবে দাও এই ভালো না ও টায়ার ও দাদা না আমরা তো সব সময় দেব বড় বড় সন্ধ্যা সব সময় দেব সন্ধ্যা খাতা তোমার সঙ্গে কথা তেল সব পুরি দিয়েছো তেলটা খুব তেলটা বন্ধ হয় না হ্যাঁ হয়নি হ্যাঁ